କରିବା ପାଇଁ ରାଜ୍ୟ ସରକାରଙ୍କ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ବୈଠକ ଶେଷ ହୋଇଛି। ବିଶେଷ କରି ଭାଇରସ୍ ଆସିବା ପୂର୍ବରୁ ପ୍ରତିଷେଧକ ବ୍ୟବସ୍ଥା ଉପରେ ବୈଠକରେ ଆଲୋଚନା ହୋଇଥିଲା। ସୂଚନା ଅନୁସାରେ କରୋନା ପାଇଁ ଆଜି ସନ୍ଧ୍ୟାରେ ଆସିବ ରାଜ୍ୟର ନୂଆ ଆଡଭାଇଜର। କୋଭିଡ୍ ନିୟମ ମାନିବା ପାଇଁ ଲୋକଙ୍କୁ ପରାମର୍ଶ ଦିଆଯାଇଛି। ମାସ୍କ ପିନ୍ଧିବା ବାଧ୍ୟତାମୂଳକ କରାଯାଇ ନାହିଁ, ସେଭଳି ଟିକାକରଣ ଉପରେ ଗୁରୁତ୍ୱ ଦିଆଯାଇଛି। ହକି ବିଶ୍ୱକପ୍ ଉପରେ ନଜର ରଖାଯାଇଥିବା ବେଳେ ପରବର୍ତ୍ତୀ ସ୍ଥିତି ଦେଖି ନିଷ୍ପତ୍ତି ନିଆଯିବ ବୋଲି ଜନସ୍ୱାସ୍ଥ୍ୟ ନିର୍ଦ୍ଦେଶକ କହିଛନ୍ତି। ଯେହେତୁ ବର୍ତ୍ତମାନ ପରିସ୍ଥିତିରେ ପାଞ୍ଚଟି ଦେଶରେ ବଢ଼ୁଛି, ଭାରତ ସରକାରଙ୍କ କିଛି ନୂଆ ନିର୍ଦ୍ଦେଶନାମା ଆସିଛି, ତାକୁ କେମିତି ଆମ ପରିପ୍ରେକ୍ଷୀରେ କରାଯିବ ଇଣ୍ଟର ଡିପାର୍ଟମେଣ୍ଟାଲ କୋଅର୍ଡିନେସନ କରିକିରି। ତେଣୁ ଆମେ ଏକ୍ସପର୍ଟମାନଙ୍କୁ, କ୍ଲିନିକାଲ ଏକ୍ସପର୍ଟମାନଙ୍କୁ ଡାକି ଡକା ହେଇଥିଲା। ତା ଦେହରେ RMRCର ବି ମେମ୍ବର ଥିଲେ। ଏଟା ଆମର ସ୍ୱାସ୍ଥ୍ୟ ସଚିବଙ୍କ ଅଧ୍ୟକ୍ଷତାରେ ଯେଉଁ ଜିନିଷ କରାଗଲା, ଫର୍ଦର ଆମେ କ'ଣ କରିବା ତା ଉପରେ ଡିସିସନ ସଜେସନ ସବୁ ନିଆଗଲା। ସେ ସଜେସନ ଆଉ ଗୋଟେ କମିଟି ଭ୍ୟାଲିଡେସନ ପରେ ନିର୍ଦ୍ଦେଶନାମା ଜାରି ହେବ। କିନ୍ତୁ ବର୍ତ୍ତମାନ ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଗଲାଥର ଆମେ ଯାହା କହି ଆସିଥିଲୁ, ଆମର ସର୍ଭେଲାନ୍ସ ଜାରି ରହିବ, ଆମର ଟେଷ୍ଟିଂ ଜାରି ରହିବ, ଲୋକମାନଙ୍କ ପାଇଁ ଯେଉଁ ଆଡଭାଇଜରି ରହିଛି ଭାରତ ସରକାର ବି ଦେଇଛନ୍ତି ସେଟା ବି ରହିବ। ତାପରେ ପରେ ଯେଉଁ ଜିନିଷ ଗୁଡ଼ାକ ଉପରେ ଭାରତ ସରକାରଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶାବଳୀ ଆସୁଛି ତା ଉପରେ କ'ଣ ଦିଗ୍ଦର୍ଶନ ଦେବେ ତାର ଆଡଭାଇଜରି ବାହାରି। ମାସ୍କ ପିନ୍ଧିବା ବର୍ତ୍ତମାନ ପର୍ଯ୍ୟନ୍ତ ବାଧ୍ୟତାମୂଳକ ଭାରତ ସରକାର କରିନାହାନ୍ତି, ଆଡଭାଇଜରି ଦେଇଛନ୍ତି ଭିଡ଼କୁ ଯାଆନ୍ତୁ ନାହିଁ, ଭିଡ଼ରେ ମାସ୍କ ବ୍ୟବହାର କରନ୍ତୁ। ଆପଣଙ୍କର ଟେଷ୍ଟଟା ମୁଁ କହିଲି, ଟେଷ୍ଟଟା ଆମର ଯେଉଁଭଳିଆ ଚାଲିଛି ଆମେ ଟେଷ୍ଟଟାକୁ ଗାଇଡଲାଇନ ଅନୁସାରେ କରିବା। ବର୍ତ୍ତମାନ ହେଇଗଲା ବୋଲି ଗୋଟେ ବାହାରି ପଡ଼ିଲା ବୋଲି ସମସ୍ତଙ୍କୁ ଡାକିକି ଟେଷ୍ଟ କରିବା ସେଟା ନୁହଁ। ଆଇସିଏମ୍ଆର୍ ଗାଇଡଲାଇନ ଅନୁସାରେ ସିମ୍ପଟୋମେଟିକ୍ ମାନଙ୍କର ଟେଷ୍ଟ କରାଯିବ, ଯାହାର ପଜିଟିଭ ବାହାରିବ WGS ତାକୁ ସିକ୍ୱେନ୍ସିଂ କରାଯିବ। ଯଦି ବି ପଛରେ ଆମର କେସ୍ ବଢ଼ୁଛି ତା ପାଇଁ ଟେଷ୍ଟିଂର ଲଜିଷ୍ଟିକ୍ସ, ତା ପାଇଁ ଯୋଉ ଦରକାର ଆନୁଷଙ୍ଗିକ ବ୍ୟବସ୍ଥା ସେଗୁଡ଼ାକ ସବୁ ଆମର ଅଛି। ଆଉ ତା ଉପରେ ଆମର ମନିଟରିଂ ଯେମିତି ଗଲାଥର ଫାର୍ଷ୍ଟ ୱେଭ୍, ସେକେଣ୍ଡ ୱେଭ୍, ଥାର୍ଡ ୱେଭ୍ରେ ଚାଲିଥିଲା ସେମିତି ଚାଲିବ। ସରକାରୀ ନିୟମ ଅନୁସାରେ ଲୋକଙ୍କର ଡିମାଣ୍ଡ ଅନୁସାରେ ବିଭିନ୍ନ ସମୟରେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରିଲାକ୍ସେସନ ହେଇଛି, ବିଭିନ୍ନ ଇମ୍ପ୍ଲିମେଣ୍ଟେସନ ହେଇଛି। ଆପଣ ଏଇ ବିଗତ December 7 ଅନୁଭୂତି ଦେଖନ୍ତୁ, ଚାଇନାରେ ଲୋକମାନେ ଡିମାଣ୍ଡ କଲେ ତାଙ୍କର ଜିରୋ କୋଭିଡ୍ ନୀତିଟାକୁ, ରିଲାକ୍ସେସନ ହେଇଗଲା। ଆଫ୍ଟର ଦ୍ୟାଟ୍ ହ୍ୱାଟ୍ ହ୍ୟାପନ୍? ତେଣୁ ସେହି ଅନୁସାରେ ଆପଣ ବି ଚିନ୍ତା କରନ୍ତୁ ଯେ କ'ଣ କ'ଣ ଦରକାର, ସେଗୁଡ଼ାକ ନିଜେ ଅନୁପାଳନ କରନ୍ତୁ, ନିଶ୍ଚିତ ଭାବରେ କୋଭିଡ୍ ବିରୁଦ୍ଧରେ ଲଢ଼େଇ କରିପାରିବା। ଆଜି ମାତ୍ର 11 ଡିଟେକ୍ଟ ହେଇଛନ୍ତି, ତେଣୁ କେତେ ଲୋଡ୍? ଟେଷ୍ଟ ପଜିଟିଭିଟି ରେଟ୍ ଇଜ୍ ଲେସ୍ ଦ୍ୟାନ୍ 0.5%, ଦ୍ୟାଟ୍ ଇଜ୍ ଷ୍ଟିଲ୍ ଲେସ୍। ଆପଣଙ୍କର ବିଗତ ଗୋଟାଏ ମାସର ୱିକ୍ଲି ଆଭରେଜ୍ ଦେଖନ୍ତୁ, ସେହି 200 ତଳେ ରହିଛି। ତେଣୁ ସେମିତି କିଛି ପରିସ୍ଥିତି ଆସିନି ଯେ ସବୁ ଜିନିଷ ଏକଦମ ଷ୍ଟ୍ରିଞ୍ଜେଣ୍ଟ କରିଦେବା, ସେ କଥା ନୁହଁ। କିନ୍ତୁ ଲୋକ ସଚେତନ ହେବା ଦରକାର, ମାସ୍କ ବ୍ୟବହାର କଲେ ନିଶ୍ଚିତ ଭାବରେ ସେଇଟା ବିଧେୟ, ସେଇଟା ବି ଉଚିତ, ଲୋକମାନେ ବୁଝିଲେ ହେଲା। କେନ୍ଦ୍ର ସରକାର ତ କହିଛନ୍ତି ଯେତେ ପଜିଟିଭ ଆସିବ ଯେତେ ଦୂର ସମ୍ଭବ ଜିନେ ସିକ୍ୱେନ୍ସିଂ ହେବା କଥା, କିନ୍ତୁ ଏତେ ଗୋଟେ ଆଡ଼ଭାନ୍ସ ଷ୍ଟେଜ୍ ଯେ 100ରୁ 100, କ'ଣ ଆପଣ ଭାବୁଛନ୍ତି ଚାଇନାରେ 100ରୁ 100 ହେଉଛି ନା ଆମେରିକାରେ 100ରୁ 100 ହେଉଛି? ସେଥିରେ କିଛି ରାଣ୍ଡମ୍ ସାମ୍ପଲ୍ସ ନେଇକି କରାଯାଏ। ତେଣୁ ଯେତେବେଳେ ଯାହା ଆବଶ୍ୟକତା ହେବ, ଆପଣ ସରକାର ଜାଣିଛୁ ସଚେତନ ଅଛନ୍ତି, ଆପଣ ଜାଣିଛନ୍ତି ସିଷ୍ଟମ ବି ସଚେତନ ଅଛି ଆମର। ବର୍ତ୍ତମାନ ବି ଏସ୍ସି ମେଡିକାଲ ଜିନୋମ୍ ସିକ୍ୱେନ୍ସିଂ ବ୍ୟବସ୍ଥା କରାହେବାକୁ ଯାଉଛି, ତା ଛଡ଼ା ICMR କରୁଛି, ILS କରୁଛି। ତେଣୁ ଯେତେବେଳେ ଯେଉଁଟା ଦରକାର ହେବ ପରିସ୍ଥିତିକୁ ଆକଳନ କରିକି ନିଶ୍ଚିତ ଭାବରେ କରାଯିବ ମୁଁ ବୋଲି ଭାବୁଛି। ବିଭିନ୍ନ ଦେଶରେ କରୋନା ସଂକ୍ରମଣ ବଢ଼ୁଥିବା ବେଳେ ଗତକାଲି ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଦେଶର କରୋନା ସ୍ଥିତିର ସମୀକ୍ଷା କରିଥିଲେ, ସେଭଳି ଆଜି ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ରାଜ୍ୟର ସ୍ଥିତି ସମୀକ୍ଷା କରିଛନ୍ତି ଏବଂ ଆଜି ସନ୍ଧ୍ୟାରେ ଗାଇଡ୍ଲାଇନ୍ ବା ଆଡଭାଇଜରି ଜାରି କରିବେ ରାଜ୍ୟ ସରକାର। ଅଧିକ ସୂଚନା ପାଇଁ ଅଜେଶ ମଲ୍ଲିକ ଆମ ସହିତ ଯୋଡ଼ୁଛନ୍ତି ଆମ ପ୍ରତିନିଧି। ଅଜେଶ, ଆଜିର ବୈଠକ ଆଲୋଚନାରେ କ'ଣ ସବୁ ଆଲୋଚନା ହୋଇଥିଲା, ନିଷ୍କର୍ଷ କ'ଣ ବାହାରିଛି ଏବଂ ଆଡଭାଇଜରିରେ କ'ଣ ସବୁ ରୂପରେଖ କ'ଣ ହୋଇପାରେ ଏବଂ କ'ଣ ସବୁ ନିର୍ଦ୍ଦେଶ ରହିପାରେ? ନିଶା ଭାବେ ଦେଖନ୍ତୁ, ବର୍ତ୍ତମାନ ଦେଖିବେ ସଂକ୍ରମଣ ଯେତେବେଳେ ଚାଇନାରେ ବଢ଼ୁଛି, ୟାର ଭିତରେ ଦେଶରେ ମଧ୍ୟ ୟାକୁ ନେଇ ଗୋଟେ ଚିନ୍ତା ଘାରିଲାଣି। ଦେଖିବେ ରାଜ୍ୟରେ ମଧ୍ୟ ଦିନକ ପୂର୍ବରୁ ଖୋର୍ଦ୍ଧାରେ ମଧ୍ୟ ଏକ କେସ୍ ମଧ୍ୟ ସାମ୍ନାକୁ ଆସିଛି, ଯେଉଁ ନୂଆ ଭ୍ୟାରିଏଣ୍ଟ କଥା କୁହାଯାଉଛି। ୟାର ଭିତରେ ଆଜି ରାଜ୍ୟ ସରକାର ବା ସ୍ୱାସ୍ଥ୍ୟ ବିଭାଗରେ ଏକ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ବୈଠକ ବସିଥିଲା ସ୍ୱାସ୍ଥ୍ୟ ସଚିବଙ୍କ ଅଧ୍ୟକ୍ଷତାରେ। ବୈଠକରେ ଦେଖିବେ 2-3 ଦିଗ ଉପରେ ଗୁରୁତ୍ୱ ଦିଆଯାଇଛି, ଅର୍ଥାତ୍ ଦେଖିବେ 2 ଦିନ ପୂର୍ବରୁ କେନ୍ଦ୍ର ସରକାର ଯେଉଁ
নির্দেশনামা দেইথিলে সেই আধারে তাকু কিবলি রাজ্যরে লাগু করা যাব রাজ্যরে পালন করা যাব সে সংক্রান্ত আদি বৈঠকরে বিস্তৃত আলোচনা হৈছি যেনতে দেখি বিশেষজ্ঞ মানে থিলে আরএমএসসি আইএলএস এইবলি যো সংস্থার মধ্য কর্তৃপক্ষ মধ্য থিলে এবং দেখিবে রাজ্য সরকারৰ বৰিষ্ঠ অধিকারী গোটেই পুঙ্খানুপুঙ্খ আলোচনা হৈছি অর্থাৎ কেন্দ্রৰ নির্দেশনামাকু কেন্দ্র যাহা কিছু দেইছি তাকু কিবলি পালন করা যাব রাজ্যরে সে সংক্রান্তে মধ্য আলোচনা হৈছিল এবং দেখিবে কোয়া যাচ্ছে সন্ধ্যা সুদ্ধা যো আডভাইজরি আসিব এতে সিধাসলখ মধ্য লোকমানকু সচেতন করা যাব লোক মানক পরামর্শ দিয়া যাব সেমানে কিভলি সচেতন রহিবে আগকু কারণ দেখিবে সংক্রমণর রূপরেখ জানা নাই কোয়া যাচ্ছে যে পূর্ব যৌ রহিতলা যৌ ভ্যারিয়ান্ট তা তুলনার ইয়া 10 গুণা অধিক মধ্যে সংক্রমিত করুচি এভলি যৌ খবর আসুচি বিভিন্ন স্থানরু সেই আধারে মধ্যে লোকমানে কিভলি সচেতনতা অবলম্বন করিবে আগকু দেখিবে নুয়া বর্ষ রহুচি হকি বিশ্বকাপ রহুচি গোটে বড় জনসমাগম হেবার মধ্যে সম্ভাবনা রহুচি এভলি স্থিতিরে লোকমানে কিভলি নিজকু দূরে রখিবে ভিড়রু কিভলি সেমানে নিয়ম পালন করিবে মাস্ক পিন্ধিবে ইয়া উপরে মধ্যে গুরুত্ব দিয়া যাইছি অর্থাৎ দেখিবে কোভিড বা যে মাস্ক পিন্ধিবা কিংবা যে পূর্ব যে কোভিড কটকণা লা তা বাধ্যতামূলক করা যায় না কিন্তু লোক মানুষ নির্দেশ বা সচেতন পরামর্শ দিয়া যাই সে নিজ আড়ু সচেতন রুহতু হয়তো কোয়া যাচ্ছে কেন্দ্র সরকার মধ্যে নয় বর্ষের এক নয় গাইডলাইন আনবে হয়ে তো গাইডলাইন আসা পরে রাজ্য সরকার সেই ক্রমে এক পুনর্বার মধ্যে পুনঃ গাইডলাইন মধ্যে আনিপারতে কিন্তু তা পূর্ব আজ এক আডভাইজরি কেবল আসব এদ্বারা লোক মানুষ রাজ্যবাসী সতর্ক মধ্যে করাইবে দেখবে অন্যপটে দেখুন যেতলে গোটে টেস্টিং কথা মধ্যে কোয়া যাচ্ছে তা মধ্যে এক গুরুত্বপূর্ণ দিগ মধ্যে লা বর্তমান দেখবে দৈনিক 5,000-6,000 টেস্টিং করা যাচ্ছে কিন্তু পজিটিভ সংখ্যা যদি দেখবে দিনক 6-7-8 এভাবে সিঙ্গল ডিজিট যেহেতু সংখ্যা রয়েছে তেমন আগকু মধ্যে যে টেস্টিং যাহার বি লক্ষণ রয়েছে সেমানে নিজাড়ু টেস্টিং করতু হয়তো যদি সরকারক নজর আসবে ডিস্ট্রিক্ট প্রশাসন নজর আসব সে মধ্যে তাঁকড় মধ্যে পদক্ষেপ নেবে অন্যপটে দেখুন জিনোম সিকোয়েন্স কথা কুহতু অর্থাৎ যেগুলা কি যেতে কেস পজিটিভ আসব সবু কেসরে নিকি জিনোম সিকোয়েন্স করা যাব সেনে দেখিবে আরএমআরসি আইএলএস সহ মধ্যে এ সংক্রান্ত আলোচনা করা যাইছি হয়ত কেন্দ্র সরকারকু মধ্যে এ সংক্রান্তে রাজ্য সরকার পক্ষ মধ্যে অবগত মধ্যে করা যাব হয়ত অধিক জিনোম সিকোয়েন্স পাই অধিক ফ্যাসিলিটি খোলিয়া পাই অন্যপটে দেখন্তু যদি কইবে তা মধ্যে দিগ থিলা অন্যপটে যে হকি বিশ্বকাপ কথা যেমিতি কহুতলে সেই সময়রে জনসমাগম হব বিদেশরু অধিক লোক আসবে এঠার মধ্যে তা গোটে কোভিড সংক্রমণকু দ্বিগুণা করিবার মধ্যে গোটে ভয় রহুচি সেভাবে স্থিতিরে সেটি মধ্যে গুরুত্বপূর্ণ নিষ্পত্তি নিয়া যাব হয়তো সেই যে আডভাইজরি আসব কিংবা পরবর্তী মুহূর্তে রাজ্য সরকার যে গাইডলাইন আনবে সেটি মধ্যে সংক্রান্তে বিস্তৃত উল্লেখ রইব আউ এক কথা দেখুন 3:30 যেহেতু স্বাস্থ্য কেন্দ্র স্বাস্থ্যমন্ত্রী সব রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মান সহ আলোচনা করছেন এতে টিকাকরণ উপরে মধ্যে গুরুত্ব দিয়া যাব দেখবে বর্তমান রাজ্যের টিকাকরণ বন্ধ রয়েছে নভেম্বর 28 তারিখ টিকাকরণ সম্পূর্ণ বন্ধ রয়েছে কারণ কেন্দ্র সরকার আউ টিকা দেউ নাহাতি বর্তমান দেখবে যে বুস্টার ডোজ কথা কোয়া যাচ্ছে মাত্র রাজ্যের 41% লোক বুস্টার ডোজ নেইছন্তি কারণ মাগণা টিকাকরণ বর্তমান বন্ধ রয়েছে কেবল 12টি প্রাইভেট হসপিটালে বর্তমান সুদ্ধা টিকাকরণ করা যাচ্ছে এভাবে স্থিতিতে দেখবে স্বাস্থ্য পরিবার নির্দেশক যে রয়েছে যে ভ্যাকসিনেসন ইনচার্জ রয়েছে সে মধ্যে সিধাসলখ কইছেন যে কেন্দ্রকু এ সংক্রান্তে চিঠি লেখা যাব মাগণা টিকা দেবাকু কারণ বর্তমান টিকার মধ্যে আবশ্যক রয়েছে কারণ যে নয় ভ্যারিয়েন্ট আসুচি তা মধ্যে কোভিডকু মধ্যে যে যে টিকা যে রয়েছে তা মধ্যে নয় ভ্যারিয়েন্টকু মধ্যে প্রতিহত করে পারিব এভাবে স্থিতিতে দেখবে টিকা পাই মধ্যে অধিক টিকা বা মাগণা টিকা পাই মধ্যে যে কিভাবে প্রতিহত করা যাব বা মোকাবিলা করা যাব সে নিয়ে সরকার কোন পদক্ষেপ সব নেই পারন্তি সে সংক্রান্তরে আপন কহুতিলে কিন্তু আজি যে আডভাইজারি আসিব তা উপরে সমস্তক নজর রহিব বর্তমান সেই স্থিতি অছি কি যেমিতি আমি অতীতরে দেখি যে বাহাঘর শোভা শোভাযাত্রা এ সবুরে গোটে কটকণা রহুতিলা বা গোটে সীমিত সংখ্যক লোকঙ্কর সমাগম হওয়া পাই কটকণা রহুতিলা সেভাবে কিছু নিষ্পত্তি আসি পারে কি বা কড়া কটকণা কিছু আসি পারে কি না দেখুন আপনি আজ স্বাস্থ্য বিভাগের বৈঠক এবং পরবর্তী মুহূর্তে স্বাস্থ্য নির্দেশক বা স্বাস্থ্য বিভাগের অধিকারী মানে কথাগুলো দেখবে সেভাবে কিছু স্থিতি উপজি না বর্তমান সুদ্ধা রাজ্যের কিন্তু দেখলে চাইনার এই যে ভ্যারিয়েন্ট কথা কোয়া যাচ্ছে গোটে আতঙ্ক সৃষ্টি করেছে তাকে নিয়ে দেশের গোটে আলর্ট মোডক আসলে কেন্দ্র সরকার এবং রাজ্যকে মধ্যে আলর্ট কলে সেভাবে স্থিতিতে রাজ্য সরকার সতর্কতামূলক আগুয়া পদক্ষেপ নেওয়া আপনার যেমন কৌলে বড় সমাগমক কটকা লগাইবা মাস্ক কথা যদি কম্পলসরি করা যে কোভিড নিয়ম কম্পলসরি করা সে বর্তমান সুদ্ধা সে স্থিতি আসি নাই কিন্তু লোকমানকু নিজ আড়ু সতর্ক রাখাকু রাজ্য সরকার মধ্যে পরামর্শ দিয়েছেন হয়তো পরবর্তী মুহূর্তে যদি সেভাবে স্থিতি আসে আগকু কেন্দ্র সরকার মধ্যে অনুভব করতে কেন্দ্র সরকার এ সংক্রান্ত এক গাইডলাইন আনতে সেই ক্রমে রাজ্য সরকার গাইডলাইন আনবে বিলকুল অতীতর অভিজ্ঞতা রয়েছে সংখ্যা যে কেতে দ্রুত গতিরে বড়ে আমি এই কথা দেখি সারিছে তেণু বর্তমান সেইভাবে স্থিতি পুঁ ন আসু সে দৃষ্টিকোণরু সরকার যে সব আডভাইজারি জারি করবে বা গাইডলাইন জারি করবে তাকে পূর্ণ মাত্রার সমস্তে সহযোগ করিবার আবশ্যকতা রয়েছে এবং অনুপালন করিবার আবশ্যকতা রয়েছে ধন্যবাদ দজেশ আপনার সূচনা পাই।
এবারে করোনা সংক্রমণ কু নেই দেশে পুনি থরে ভয়র বাতাবরণ খেলি থিবা বেলে পুনি থরে কটকণা লগাই পারন্তি কেন্দ্র সরকার এনে খুব শীঘ্র আসি পারে নয়া গাইডলাইন কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রালয় নয়া বর্ষ এবং আগামী পর্বপর্বাণী কু আখি আগরে রখি খুব শীঘ্র নয়া গাইডলাইন আনি পারে বলে সূচনা মিলছি তবে এই গাইডলাইনে কেউ কেউ নিয়ম রহিব কেউ নিয়ম কোহল করা যাব সে নেই কিছু জনা পড়ি না সেপটে চীনের ভয়ঙ্কর স্থিতি এবং অন্য দেশের সংক্রমণের গতি দেখি ভারতকু পুনি করোনা সংক্রমণের চিন্তা ঘাড়িছি এর মোকাবিলা আজি পুনি বসুছি বৈঠক আজ রাজ্যগুলিক সহিত কোভিড স্থিতি এবং পদক্ষেপ উপরে আলোচনা করবে কেন্দ্র স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মাণ্ডভ্য ভিডিও কনফরেন্সিং জরিয়াতে সবু রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সহিত বৈঠক করছেন কেন্দ্র স্বাস্থ্যমন্ত্রী মনসুখ বৈঠকে আসিপারে কোভিড কু নেই নয়া গাইডলাইন ভিড় স্থানরে মাস্ক পরিধান হয়ে পড়ে বাধ্যতামূলক দুই দিন তলে বিভিন্ন বিভাগের বরিষ্ঠ অধিকারী স্বাস্থ্য বিশেষজ্ঞ এবং বৈজ্ঞানিক মানুষ সহ উচ্চস্তরীয় বৈঠক করে আগুয়া সতর্কতা ব্লুপ্রিন্ট প্রস্তুত করেছিলেন কেন্দ্র স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মাণ্ডভ্য সেপটে আজ দেশের 163 নয়া করোনা পজিটিভ চিহ্নট হয়েছেন এ সহ দেশের করোনা আক্রান্ত সংখ্যা 3380 রয়েছে কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রণালয় পক্ষ কুযাই এপটে করোনা বিরোধী লড়াই পাই আসুছি বড় অস্ত্র ভারত বায়োটেকর নাজাল ভ্যাকসিন্র ব্যবহার পাই অনুমতি দিয়েছেন কেন্দ্র সরকার দেশকু বুস্টার ডোজ ভাবরে ভারত বায়োটেক দ্বারা প্রস্তুত বিশ্বর প্রথম নাজাল ভ্যাকসিন ইনোকভকু ব্যবহার পাই অনুমতি দিয়েছেন কেন্দ্র সরকার ডিসিজিআইর অনুমতি পরে এই টিকাকু ভারত সরকার মঞ্জুর করেছেন এই টিকাকু বাহুরে ননেই নাকরে পকা যাই থাকে আজিঠু টিকাকরণ অভিযানে নাজাল ভ্যাকসিন কু সামিল করা যাইছি আসন্তা সপ্তাহ সুদ্ধা এই নাজাল ভ্যাকসিন কোউইন আপ্লিকেশনরে উপলব্ধ হব বলে সূচনা মিলিছি বহু লোক ইঞ্জেকশন নেওয়া ভয় করে থাকে ইঞ্জেকশন ফড়ি হওয়া ভয়কু এবে বায় বায় কহিবার সময় আসছে নাজাল ভ্যাকসিন কু নাকরে দিয়া যাই থাকে ইনকোভাক ভ্যাকসিনর দুই বুন্দা নাকরে পকাই করোনার সমস্তকু সুরক্ষিত রখা যাই পারিবো